الصبح بدا من طلعته আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার রেসিপি, চিকেন মিক্স পাস্তা। চলুন তাহলে দেখে নেই চিকেন মিক্স পাস্তা তৈরি করতে কি কি উপকরণ লাগবে। চিকেন মিক্স পাস্তা তৈরি করতে যা যা উপকরণ লাগবে: সেদ্ধ করা পাস্তা, বরবটি 1 কাপ, পেঁয়াজ কুচি 1 কাপ, টমেটো সস 2 টেবিল চামচ, সয়া সস 2 টেবিল চামচ, গোলমরিচ পরিমাণ মতো, গাজর কুচি 1 কাপ, লবণ পরিমাণ মতো, মুরগির মাংস 100 গ্রাম, কাঁচামরিচ 4-5টি, তেল 3 টেবিল চামচ, ডিম 2টি। পাস্তাগুলো সিদ্ধ করার পর একটু তেল দিয়ে মেখে নেবেন, এতে করে পাস্তাগুলো একদম ঝরঝরা থাকবে এবং একটির সাথে আরেকটি লেগে গেলেও ওগুলো খুলে যাবে। প্রথমে আমরা মশলাটা ধুয়ে নিলাম, মিডিয়াম আঁচে রাখবো। তারপর তেল দিলাম, তেল গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে তারপর একটু একটু করে ডিম দিয়ে দিব। আমি ততক্ষণ পর্যন্ত নেড়ে নিব যতক্ষণ পর্যন্ত ডিমগুলো ভাজা না হয়ে যায়। তারপর বরবটি দিয়ে দিব, তারপর গাজর দিয়ে দিব, তারপর সবগুলো উপকরণ আমি মিক্স করে নিব। দিব স্বাদ মতো, সয়া সস 2 টেবিল চামচ, কাঁচামরিচ 4-5টি, তারপর আমি সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য লো আঁচে ঢেকে দিব। 10 মিনিট হয়ে গেল, এখন আমি পাস্তাটা দিয়ে দিব। এখন আমি পাস্তাগুলো মিক্স করে নিব। সম্পূর্ণরূপে মিক্স না হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। দেখুন, একদম পারফেক্ট মিক্সড চিকেন পাস্তা তৈরি হয়ে গেল। বাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের মিক্স চিকেন পাস্তা। কেমন লাগলো আমাদের আজকের রেসিপিটি তা জানিয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আর নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি নুসরাত। খোদা হাফেজ।